নমস্কার, আমি আপনাদের বন্ধু পলাশ। ওষুধ নিয়ে আলোচনা করার আগে আমি আপনাদের জানাই অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য এবং আমাকে অনেক ভালোবাসা দেওয়ার জন্য। তবে এখনও অনেকেই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাদেরকে আমি বলবো আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটি অল করে নিন। সর্দি, কাশি, সাথে আবার জ্বর এমন একটি সমস্যা যা প্রতি পরিবর্তনশীল ঋতুর সাথে সাথে আমাদের সকলের ঘরে ঘরে ছোট বড় সকলের হয়ে থাকে। বন্ধুরা, সাধারণত এগুলো ব্যাকটেরিয়া, ভাইরাল ইনফেকশন, অ্যালার্জি বা ঠান্ডার কারণে হয়ে থাকে। আর এই সব সমস্যা থেকে মুক্তি পেতে বাচ্চাদের জন্য আমি এমন কিছু ঔষধ ও সিরাপের নাম বলবো যেগুলি আপনারা ব্যবহার করলে অবশ্যই উপকার পাবেন। আসুন জেনে নিই ওষুধগুলো কি কি। সর্দি, নাক বন্ধ, হাঁচি, চোখ দিয়ে জল আসা, এগুলি বন্ধ করার জন্য বাচ্চাদের সব থেকে ভালো যে দুটি মেডিসিন আছে, আর সেই দুটি মেডিসিন হলো ফেনাইলেফ্রাইন ও ক্লোরোফেনারামাইন ম্যালেট। আর এই দুটি মেডিসিন যেসব সিরাপের মধ্যে পাওয়া যায় সেই সব সিরাপগুলি হলো ম্যাক্সট্রা, টিমেনি, সলভিনকল্ড। এই সব সিরাপগুলির 5 ml সিরাপের মধ্যে ফেনাইলেফ্রাইন আছে 5 mg, ক্লোরোফেনারামাইন আছে 2 mg। বাচ্চাদের বয়স অনুযায়ী এই সিরাপগুলি দেওয়া হয়ে থাকে। 1 বছর থেকে 4 বছর বাচ্চাদের জন্য 5 ml সিরাপ দিনে 3 বার 5 থেকে 7 দিন খাওয়াতে হবে। সর্দি কাশির সাথে যদি জ্বর হয় তাহলে জ্বরের জন্য প্যারাসিটামল সিরাপ দিতে হবে। বাচ্চাদের ওজন হিসাবে প্যারাসিটামল দেওয়া হয়ে থাকে। প্রতি কিলো ওজনে 10 থেকে 15 mg প্যারাসিটামল দেওয়া হয়। প্যারাসিটামলের যেসব সিরাপগুলো ভালো পাওয়া যায় তা হলো ক্যালপল, ডোলো, কোরোসিন। এই সব সিরাপগুলির 120 mg সিরাপ ও 250 mg সিরাপ পাওয়া যায়। 120 mg প্যারাসিটামল সিরাপগুলির 1 ml সিরাপে প্যারাসিটামল থাকে 24 mg, 5 ml সিরাপের মধ্যে প্যারাসিটামল থাকে 120 mg। আর 250 mg প্যারাসিটামল সিরাপগুলির 1 ml সিরাপে প্যারাসিটামল থাকে 50 mg, 5 ml সিরাপের মধ্যে প্যারাসিটামল থাকে 250 mg। বাচ্চাদের ওজন হিসাবে 120 mg ও 250 mg সিরাপ কীভাবে খাওয়াতে হয় তার একটি তালিকা আমি নিচে দিয়ে দিলাম। আপনারা বাচ্চাদের ওজন হিসাবে এই সিরাপগুলির মধ্যে যে কোনো একটি দিতে পারবেন। যদি কম জ্বর আসে তাহলে এই সিরাপগুলি দিনে 2 থেকে 3 বার, আর বেশি জ্বর হলে 3 থেকে 4 বার 6 ঘন্টা পরে আপনারা খাওয়াতে পারবেন। বন্ধুরা, সর্দি কাশি জ্বরের জন্য প্রথমে এই ওষুধগুলি 2 থেকে 3 দিন দিতে হয়। তারপরেও যদি ঠিক না হয় তখন একটি অ্যান্টিবায়োটিক সিরাপ খাওয়ানোর দরকার হয়। সর্দি কাশির জন্য অনেক রকম অ্যান্টিবায়োটিক মার্কেটে আছে, তবে সব থেকে বেশি যে অ্যান্টিবায়োটিকটি ভালো তার নাম হলো অ্যাজিথ্রোমাইসিন। এই অ্যাজিথ্রোমাইসিন সিরাপ তিনি 1 বার করে 3 থেকে 5 দিন দিতে হয়। 2 রকম আলাদা মাত্রায় এই সিরাপ পাওয়া যায়, একটা 100 mg আর অন্যটি 200 mg। 200 mg সিরাপগুলির 1 ml সিরাপে অ্যাজিথ্রোমাইসিন থাকে 20 mg, অর্থাৎ 5 ml সিরাপের মধ্যে অ্যাজিথ্রোমাইসিন থাকে 100 mg। 200 mg সিরাপের 1 ml সিরাপের মধ্যে অ্যাজিথ্রোমাইসিন থাকে 40 mg, 5 ml সিরাপের মধ্যে অ্যাজিথ্রোমাইসিন থাকে 200 mg। বন্ধুরা, এই অ্যাজিথ্রোমাইসিন সিরাপ বাচ্চার ওজন হিসাবে দেওয়া হয়ে থাকে। প্রতি 1 কিলো ওজনে 10 mg করে 1 বার দিনে দিতে হয়। বাচ্চার ওজন হিসাবে এই অ্যাজিথ্রোমাইসিন সিরাপ আপনারা কিভাবে দেবেন তার একটা তালিকা আমি নিচে দিয়ে দিলাম। আপনারা ওই হিসাবে বাচ্চাদের এই অ্যাজিথ্রোমাইসিন সিরাপ খাওয়াতে পারবেন। ফের দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। আপনি এবং আপনার পরিবার ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। নমস্কার।